নমস্কার ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে বলি যে আমরা যখন কোনো রকমভাবে রোগে আক্রান্ত হই বা শরীর অসুস্থ হয়ে পড়ি বা আমরা যখন কোনো রকমের কষ্ট পাই, ব্যথা বেদনা, শরীরের কোনো সমস্যা হয়, তখন দেখবেন আমরা কিন্তু খুবই বিচলিত হয়ে পড়ি যে আমার যে সমস্যাটা হলো কেন, আমি তো ভালোই আছি, ভালোভাবেই তো আমি খাওয়া দাওয়া করছি, বিশ্রাম করছি, কাজকর্ম করছি, ভালোই তো ছিলাম, হঠাৎ এরকম হলো কেন। প্রথমত বলে রাখি, আমাদের শরীর কিন্তু যতক্ষণ পারে বিভিন্ন সমস্যার হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করার জন্য নিজেই কিন্তু প্রোটেকশন তৈরি করে এবং প্রোটেকশন দেয় এবং সবসময় চেষ্টা করে যাতে আমরা কোনো রকমের অসুবিধা ভোগ না করি, শরীর যাতে কোনো রকমের অসুস্থ না হয়। কিন্তু যখন শরীর সেই কাজটা করতে অক্ষম হয়ে পড়ে, তখনই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। অর্থাৎ শরীরের প্রোটেকশন যখন ব্যর্থ হয়, তখনই কিন্তু আমরা রোগে আক্রান্ত হই এবং কষ্ট পাই। রোগে আক্রান্ত কিন্তু আমরা আগেও হতে পারি, কিন্তু আমরা বুঝতে পারি না। আমাদের শরীর যতক্ষণ না পর্যন্ত হার মেনে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারি না যে আমরা কোনো রকমের রোগে আক্রান্ত হয়েছি বা আমাদের শরীর খারাপ হচ্ছে বা সমস্যা হতে পারে। কিন্তু শরীরের প্রোটেকশান, শরীর যতক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে পারে সেই রোগের বিরুদ্ধে, যুদ্ধ করার পরে যখন হেরে যায়, তখনই কিন্তু আমরা সেই রোগে আক্রান্ত হই এবং ক্রমশ আমরা বিভিন্ন উপসর্গের মাধ্যমে বুঝতে পারি যে আমরা অসুস্থ হয়ে পড়েছি। সেই রকমই অনেক সময় দেখবেন আমরা, যেমন অ্যাসিডিটির কথাই বলি, অনেক সময় দেখবেন আমরা অ্যাসিডিটি অনুভব করি, অ্যাসিডিটি হচ্ছে, কিন্তু অ্যাসিডিটি কিন্তু আসলে একটা বড় সমস্যার মধ্যে একটা সমস্যা, এবং সেই সঙ্গে তার পিছে কিন্তু অনেক বড় বড় সমস্যা লুকিয়ে থাকে। যেমন অনেক ক্ষেত্রে দেখবেন অটোমেটিক্যালি আপনি সম্পূর্ণ সুস্থ, কিন্তু কাশি আপনার ক্রমাগত কিছু একটা হচ্ছে, কাশি হতেই থাকে। সেই রকম সমস্যা পিছনে অন্য একটা বড় সমস্যা থেকে থাকে। তারপরে দেখবেন অনেক সময় দেখবেন মাঝে মাঝে প্রায় আপনার পাতলা পায়খানা হওয়াটা, এটা স্বাভাবিক কিন্তু নয়, একটু অস্বাভাবিক। তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ থাকে। এবং অনেক সময় দেখতে পাবেন যে বমি ভাব, খাবার প্রতি অরুচি, এইরকম সমস্যা। অর্থাৎ রোগে আক্রান্ত হওয়ার আগে আমরা যেসব সমস্যার সম্মুখীন হই, সেগুলি নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ি। তারপর অনেকে দেখবেন কৃমি কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। কৃমি কিন্তু আমাদের শরীরে সবারই কম বেশি ন্যাচারালভাবে থাকে, কিন্তু সেটা যদি স্বাভাবিকের চেয়ে একটু বেশি থাকে, তখন কিন্তু কৃমি আমাদের ভীষণভাবে ক্ষতি করে। যাই হোক, এই যে সমস্যাগুলি বললাম, এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আয়ুর্বেদিক ক্লাসিক্যাল যে মেডিসিনটি আছে, সেটা যদি ব্যবহার করা হয়, তাহলে কিন্তু এইসব সমস্যার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। সেই মেডিসিনটির নামই হচ্ছে পার্শি আদি চূর্ণ। এবারে বলি যে পার্শি আদি চূর্ণ ক্লাসিক্যাল আমাদের আয়ুর্বেদিক মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করলে এইসব সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। এবং কি কি দিয়ে তৈরি এই পার্শি আদি চূর্ণ? খোরা সানি, জনানি, মুথা, পিপুল, কাকড়া শৃঙ্গি, বিরঙ্গ ও আতইচ প্রত্যেকটি সমপরিমাণ একসঙ্গে মিশিয়ে মধুর সাথে উপযুক্ত পরিমাণে সেবন করার নিয়ম। উপযুক্ত পরিমাণ বলতে এটা বোঝায় যে পেশেন্টের বয়স, স্বাস্থ্য, তার রোগের যেটা আক্রান্ত হয়েছেন তার প্রকোপের উপর ডিপেন্ড করে যে পরিমাণটা নির্ভর করা হয়, সেটা হচ্ছে 10 গ্রাম হতে পারে, 20 গ্রাম হতে পারে, যা কিছু একটা হতে পারে। এবং সকাল, দুপুর, রাতে খাবার নিয়ম। অর্থাৎ পার্শি আদি চূর্ণ এইভাবে ব্যবহার করার নিয়ম। খাবার পরে 10 গ্রাম করে সকাল, দুপুর, রাতে খাবার নিয়ম। এবং এই পার্শি আদির জন্য যদি খাওয়া হয়, তাহলে যদি আপনার শরীরের কৃমি জন্মায় আপনার অজান্তে, তাহলে কিন্তু সেই কৃমি আস্তে আস্তে দেহ থেকে নিষ্কাশিত হয়ে যাবে। অনেক সময় দেখবেন বমি ভাব পায়, বিভিন্ন কারণে পায়, যদিও বা বমি একটা রোগ নয়, বমিটা কিন্তু অন্য রোগের লক্ষণ মাত্র। অর্থাৎ সেই বমিটা কিন্তু আস্তে আস্তে সেরে যেতে সাহায্য করে।
অতিসার পাতলা পায়খানা যাদের হয়ে থাকে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই মেডিসিনটি খুব ভালো একটা মেডিসিন। এছাড়াও যদি আপনারা কখনো দেখে থাকেন যে ক্রমশ শরীরের জ্বরের একটা মাত্রা কম বেশি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী মেডিসিন ব্যবহার করলে জ্বর কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। কাশি যে কোনো কারণেই কাশি হোক না কেন, সেটা ঠান্ডা লেগেই হোক বা অন্য কোনো রোগের কারণে হোক, কাশি কিন্তু কমতে শুরু করবে। তবে সেই ক্ষেত্রে আপনারা দেখবেন, আমি যে ওষুধটির কথা বললাম, যে রোগের কথা বললাম, শুধু কিন্তু এই মেডিসিনটি খেলেই কিন্তু ওই রোগগুলি সেরে যাবে না, এটাই কিন্তু আমাদের ভুল ধারণা। আপনারা দেখবেন যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন তখন দেখতে পাবেন আমরা কিন্তু তাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করি, বিভিন্ন রকমের পরীক্ষা করতে দেওয়া হয় এবং কেন তার বমি হচ্ছে, কেন তার কাশি হচ্ছে, কেন তার জ্বর হচ্ছে সেটা কিন্তু ফাইন্ড আউট করার চেষ্টা করি। তারপরে সেই মতনভাবে আমরা কিন্তু মেডিসিন দিই। তারপরে সেখানে কিন্তু দেখতে পাবেন একাধিক মেডিসিন আমরা প্রয়োগ করে থাকি। অতএব আমরা একটি মেডিসিন কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটাই আপনাদের কাছে আমরা প্রকাশ করি। এর মানে এই নয় যে এই মেডিসিনটি খেলেই কিন্তু এই রোগগুলি সেরে যাবে, কারণ তার পিছনে যে রোগগুলি আছে সেগুলি কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অর্থাৎ এগুলি খেলে কিন্তু এইসব রোগের ক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। সেই জন্য বলা হয় যে আপনারা অবশ্যই কোনো ভালো ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তারপরেই ব্যবহার করবেন। আচ্ছা, এবারে বলি, আমার চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। যদি কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন। ডেসক্রিপশানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং যদি চিকিৎসা করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মেডিসিন যদি কিছু পেতে অসুবিধা হয় কখনো কোনো মেডিসিন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ।